হ্যালো বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো হার্ট সাউন্ড। আমরা হার্ট সাউন্ড নিয়ে আলোচনা করব। আমরা জানি যে দুই প্রকারের হার্ট সাউন্ড উৎপন্ন হয়। ফার্স্ট হার্ট সাউন্ড লাভ আর সেকেন্ড হার্ট সাউন্ড ডাউ। এই দুটো হার্ট সাউন্ড তৈরি হয়, তাহলে কখন তৈরি হয় সেই সম্বন্ধে আমরা দেখব। আর দেব গ্রাফের সাহায্যে এর ডিউরেশন এবং পিচ কেমন কতটা সেটাও আমরা দেখব। আমরা যদি দেখি একটা গ্রাফের মাধ্যমে এই দেখি যে ফার্স্ট হার্ট সাউন্ড, এই যে ফার্স্ট হার্ট সাউন্ড এটা তৈরি হয়, আর সেকেন্ড হার্ট সাউন্ড আবার ফার্স্ট হার্ট সাউন্ড। ফার্স্ট হার্ট সাউন্ড, সেকেন্ড, ফার্স্ট। প্রতি কার্ডিয়াক সাইকেলে দুবার সাউন্ড উৎপন্ন হয়। ফার্স্ট হার্ট সাউন্ড এন্ড সেকেন্ড হার্ট সাউন্ড দুবার উৎপন্ন হয়। কি হয়? একবার লাভ, আরেকবার ডাব। এই দুটো প্রমিনেন্ট সাউন্ড উৎপন্ন হয়। আমরা যদি দেখি যে ফার্স্ট হার্ট সাউন্ডের ডিউরেশন বেশি আর সেকেন্ড হার্ট সাউন্ডের কি ডিউরেশন কম। আর এইদিকে আমরা ডিউরেশন আর এইদিকে যদি আমি পিচ প্লট করি বা তীক্ষ্ণতা যদি প্লট করি, সেই ক্ষেত্রে দেখি যে ফার্স্ট হার্ট সাউন্ডের ডিউরেশন বেশি, সেকেন্ড হার্ট সাউন্ডের ডিউরেশন কম, কিন্তু সেকেন্ড হার্ট সাউন্ডের পিচ বেশি। দেখো পিচ হচ্ছে বেশি। এন্ড ফার্স্ট হার্ট সাউন্ড আর সেকেন্ড হার্ট সাউন্ডের মধ্যে দূর সময়ের ব্যবধান হচ্ছে 0.3 সেকেন্ড। ফার্স্ট হার্ট সাউন্ড এন্ড সেকেন্ড হার্ট সাউন্ডের মধ্যে সময়ের ব্যবধান কত না 0.3 সেকেন্ড। আর সেকেন্ড হার্ট সাউন্ড আর ফার্স্ট হার্ট সাউন্ডের মধ্যে সময়ের ব্যবধান কত 0.5 সেকেন্ড। বোঝা গেল? ফার্স্ট হার্ট সাউন্ড আর সেকেন্ড হার্ট সাউন্ডের মধ্যে সময়ের ব্যবধান 0.3 সেকেন্ড, আর সেকেন্ড হার্ট সাউন্ড আর ফার্স্ট হার্ট সাউন্ডের মধ্যে সময়ের ব্যবধান হচ্ছে 0.5 সেকেন্ড। বোঝা গেল? তাহলে একটা কার্ডিয়াক সাইকেল উৎপন্ন করতে আমাদের সময় লাগে 0.8 সেকেন্ড। তাহলে 0.8 সেকেন্ডের মধ্যে দুবার হার্ট সাউন্ড লক্ষ্য করা যায়। একটা ফার্স্ট হার্ট সাউন্ড লাভ এন্ড সেকেন্ড হার্ট সাউন্ড ইজ ডাব। বোঝা গেল? আমরা যদি হৃৎপিণ্ডের একটা ছবি এঁকে নিই, এই আমাদের বোঝার সুবিধার জন্য আমরা একটা হৃৎপিণ্ডের ছবি এঁকে নিচ্ছি। এই আমাদের হৃৎপিণ্ড, চারটে প্রকোষ্ঠ, রাইট রাইট, লেফট লেফট, অ্যাট্রিয়াম ভেন্ট্রিকল, অ্যাট্রিয়াম ভেন্ট্রিকল। দেখো আমাদের হৃৎপিণ্ড, রাইট অ্যাট্রিয়াম রাইট ভেন্ট্রিকল, লেফট অ্যাট্রিয়াম লেফট ভেন্ট্রিকল। এইখানে দুটো কপাটিকা রয়েছে, আমরা আগের ক্লাসেই পড়েছি। এখানে একটা কপাটিকা রয়েছে, এখানে একটা কপাটিকা রয়েছে। এই কপাটিকাটার নাম কি? টিভি। আমরা আগেই পড়েছিলাম টিভি। আর এইখানে যে কপাটিকাটা রয়েছে সেটার নাম কি? বিবি। বোঝা গেল? বোঝাতে পেরেছি? এইখানে একটা কপাটিকা টিভি, রাইট অ্যাট্রিয়াম লেফট ভেন্ট্রিকলের মাঝে টিভি ট্রাইকাসপিড কপাটিকা, আর লেফট অ্যাট্রিয়াম আর লেফট ভেন্ট্রিকলের মাঝে বিবি বাইকাসপিড কপাটিকা। এটাকে, এই দুই কপাটিকাকে একসাথে বলা হয় কি বলা হয় না ক্যাপসিড ভালভ। এই ক্যাপসিড ভালভ দুটো টিভি আর বিভি ট্রাইকাসপিড এন্ড বাইকাসপিড ভালভ। বোঝা গেল? আমরা আগেই দেখেছি যে CO2 যুক্ত রক্ত যখন রাইট অ্যাট্রিয়ামে এসে পৌঁছায়, এটা সুপিরিয়র ভেনা কেভা और ইনফেরিয়র ভেনা কেভা দিয়ে যখন রক্ত CO2 যুক্ত রক্ত
এখানে প্রবেশ করে, রাইট অ্যাট্রিয়ামে প্রবেশ করলো, রাইট অ্যাট্রিয়াম থেকে রাইট ভেন্ট্রিকেলে এলো, ভেন্ট্রিকেলে রক্ত পূর্ণ হলো, যখন পূর্ণ হলো তারপর ভেন্ট্রিকেলে সংকোচন শুরু হলো। সংকোচনটাকে কি বলে? ভেন্ট্রিকেলে সিস্টোল শুরু হলো। সিস্টোল শুরু হওয়ার পর যখন সিস্টোল শুরু হলো তখন এই কপাটিকাগুলো দুটো বন্ধ থাকে। এই বন্ধ থাকার জন্য রক্ত এখানে গিয়ে হিট করে, বন্ধ থাকে, তারপরে এখানে হিট করে এবং ডিউ টু ক্লোজিং অফ টিবি এন্ড বিবি, এই দুটো ভালভ ক্লোজিং এর জন্য ফার্স্ট হার্ট সাউন্ডের সৃষ্টি হয়। তাহলে আমরা যদি দেখি যে ফার্স্ট হার্ট সাউন্ড লাভ কেন সৃষ্টি হয়? ডিউ টু closing of TV and BV valve, ফার্স্ট হার্ট সাউন্ড তৈরি হয় ডিউ টু ক্লোজিং অফ টিভি এন্ড বিভি ভালভ। এই সময় ভেন্ট্রিকেল কেমন অবস্থায় থাকে? এই সময় ভেন্ট্রিকেল সিস্টোল মানে সংকোচন করে, বোঝা গেল? and second heart sound তৈরি হয় ডিউ টু ক্লোজিং অফ, সেকেন্ড হার্ট সাউন্ড কখন তৈরি হয় না ডিউ টু ক্লোজিং অফ সেমিলুনার ভালভ। সেকেন্ড হার্ট সাউন্ডটা কখন তৈরি হচ্ছে না সেকেন্ড হার্ট সাউন্ড তৈরি হচ্ছে যখন আমরা এইখানে একটা কপাটিকা দেখেছিলাম, এইখানে কি রয়েছে? সেমিলুনার ভালভ রয়েছে, যার মাধ্যমে রক্ত কোথায় যায়? লাংসে যায় পালমোনারি আর্টারির মাধ্যমে। আর এইদিকে লেফট ভেন্ট্রিকেল থেকে অ্যাওর্টার মাধ্যমে এটা কোথায় যায়? টিস্যুতে যায়। বোঝা গেল? রক্ত ভেন্ট্রিকেল সংকোচন হওয়ার ফলে সংকোচন করলো, সংকোচন করার পর রক্ত সেমিলুনার ভালভের মাধ্যমে এটা লাংসে গেল আর এইখান থেকে টিস্যুতে গেল। টিস্যুতে যাওয়ার পর সঙ্গে সঙ্গে যেতে এই সেমিলুনার ভালভ পাস করার পর এই ভালভ বন্ধ হয়ে যায়। ডিউ টু ক্লোজিং অফ সেমিলুনার ভালভ সেকেন্ড হার্ট সাউন্ড তৈরি হয়। এই সময় যখন এটা বন্ধ থাকে তখন ভেন্ট্রিকেল ডায়াস্টল অবস্থায় থাকে। তাহলে সেকেন্ড হার্ট সাউন্ডের সময় ভেন্ট্রিকেল ডায়াস্টল অবস্থায় থাকে। বোঝা গেল যে সেকেন্ড হার্ট সাউন্ডের সময় ভেন্ট্রিকেল কোন অবস্থায় থাকে না এটা ডায়াস্টল অবস্থায় থাকে। ডায়াস্টল মানে কি? ডায়াস্টল মানে স্থির অবস্থায় থাকে। বোঝা গেল যে ফার্স্ট হার্ট সাউন্ড কখন তৈরি হচ্ছে? ডিউ টু ক্লোজিং অফ টিবি এন্ড বিবি ভালভ, এন্ড সেকেন্ড হার্ট সাউন্ড তৈরি হয় ডিউ টু ক্লোজিং অফ সেমিলুনার ভালভ। এই যে এখানে দুটো রয়েছে সেমিলুনার ভালভ, এই দুটো সেমিলুনার ভালভের ক্লোজিং এর জন্য সেকেন্ড হার্ট সাউন্ডের সৃষ্টি হয়। তাহলে ফার্স্ট হার্ট সাউন্ড এটা ইম্পর্টেন্ট জিনিস যে এর ডিউরেশন বেশি, পিচ কম। পিচটা দেখো একবারই কম, বোঝা গেল? আর সেকেন্ড হার্ট সাউন্ডের ডিউরেশন কম কিন্তু পিচ বেশি, বোঝা গেল? আমরা যদি সেকেন্ড এবং ফার্স্ট হার্ট সাউন্ডের পার্থক্য করি এই বিষয়ের উপর এই ছকের মাধ্যমে দেখা যাক, করে দেখা যাক।
ডিফারেন্স ফার্স্ট হার্ট সাউন্ড এন্ড সেকেন্ড হার্ট সাউন্ড। আমরা কি দেখলাম যে ফার্স্ট হার্ট সাউন্ডে লাভ আর সেকেন্ড হার্ট সাউন্ডে ডাব উৎপন্ন হয়। ফার্স্ট হার্ট সাউন্ড সাউন্ডের ডিউরেশন লং, পিচ short, and second heart sounded duration short, pitch long। ফার্স্ট হার্ট সাউন্ড তৈরি হয় ডিউ টু ক্লোজিং of EV and BB valve, একেই বলা হয় ক্যাপসিড ভালভ। বোঝা গেল? আর সেকেন্ড হার্ট সাউন্ড তৈরি হয় ডিউ টু ক্লোজিং অফ সেমিলুনার ভালভ। বোঝা গেল? ডিউ টু ক্লোজিং অফ সেমিলুনার ভালভ। এই সময় ভেন্ট্রিকেল কি অবস্থায় থাকে না, ভেন্ট্রিকেল সিস্টোল অবস্থায় থাকে। আর এই সময় ভেন্ট্রিকেল ডায়াস্টোল অবস্থায় থাকে। বোঝা গেল? বোঝা গেল যে ফার্স্ট হার্ট সাউন্ডের ডিউরেশন বেশি, পিচ কম, আর সেকেন্ড হার্ট সাউন্ডের ডিউরেশন শর্ট এন্ড পিচ হচ্ছে লং। কেন হয়? ডিউ টু ক্লোজিং অফ টিবি এন্ড বিবি ভালভ। এন্ড সেকেন্ড হার্ট সাউন্ড হয় ডিউ টু ক্লোজিং অফ সেমিলুনার ভালভ। এন্ড ভেন্ট্রিকেল সেই সময় কি অবস্থায়? ভেন্ট্রিকেল সিস্টোল অবস্থায় থাকে, সংকোচন অবস্থায়। সেকেন্ড হার্ট সাউন্ডের ক্ষেত্রে ভেন্ট্রিকেল ডায়াস্টোল অবস্থায় থাকে। বোঝা গেল? আজ এই পর্যন্তই আমরা হার্ট সাউন্ডের সমস্ত দিকগুলো দেখলাম। এর পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ওকে, গুড বাই।